মারুফ ভাই, কেউ আপনাকে ফোন করছে। স্ক্রিনে যে রিংটোনটা শুনলেন, আপনারাও চাইলে কিন্তু খুব সহজে আপনার নাম অথবা প্রিয়জনের নাম দিয়ে এই ধরনের রিংটোনগুলো বানিয়ে নিতে পারেন। তাও আবার আপনারা আপনাদের মতো করে বাংলায় লিখে দিলে কিন্তু খুব সহজেই এই ধরনের রিংটোনগুলো তৈরি হয়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই ধরনের রিংটোনগুলো তৈরি করতে হয়। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটা করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন। তো আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে গিয়ে সার্চ করুন fdmr পার্টি। এটা লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি সেটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন নেম রিংটোন মেকার, এটার উপর একটি ক্লিক করে দিন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম কিছু ইন্টারফেস দেখতে পাবেন আপনারা। তো এখানে দেখতে পাবেন আইফোন, নোকিয়া, শাওমি এগুলোর রিংটোন দেওয়া আছে। আপনারা চাইলে এই পাশে যে প্লে আইকন আছে এটাতে ক্লিক করে শুনে নিতে পারেন। তো আপনাদের যে রিংটোনটা পছন্দ হয়, মানে ব্যাকগ্রাউন্ডে যে রিংটোনটা বাজবে, আপনারা সেরকম একটা রিংটোন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে গুগলের রিংটোন এটা সিলেক্ট করে নিচ্ছি। তো রিংটোন সিলেক্ট করা শেষ, এখন নামটা লেখার পালা। এই জন্য উপরে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করা আছে। সিম্পলি এটার উপর ক্লিক করে দিন এবং এখান থেকে বাংলা এটা সিলেক্ট করে নিন। এরপরে ইন্টার নেম, এখানে আপনারা আপনাদের নামটা দিয়ে দিন বাংলাতে। তো আমি আমার নামটা বাংলাতে দিয়ে দিচ্ছি মারুফ ভাই। তো আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। তো আমি নামটা দিয়ে দিলাম। নামটা দেওয়ার পরে এখন যে রিংটোনটা আমার বানানো ছিল ওইটাতে ছিল মারুফ ভাই আপনাকে কেউ ফোন করেছে। তো সেটা অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন, এটার উপর একটি ক্লিক করে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন। এখানে দেওয়া আছে কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে কেউ আপনাকে ফোন করেছে এটা সিলেক্ট করে দিচ্ছি। তো এটা সিলেক্ট করার পরে নিচে দেখতে পাবেন ক্রিয়েট মাই রিংটোন, এটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু খুব সহজেই রিংটোনটা তৈরি করে দিবে। তো একটু ওয়েট করে দেখি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের রিংটোনটা তারা তৈরি করে দিয়েছে। তো সেটা একটু প্লে করে আপনাদের শোনাই। মারুফ ভাই, কেউ আপনাকে ফোন করছে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমাদের রিংটোনটা তৈরি হয়ে গেল। তো রিংটোনটা ডাউনলোড দেওয়ার জন্য এখানে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন, সিম্পলি সেটার উপর একটি ক্লিক করে দিবেন। এরপর অ্যাড আসলে এটা ক্রস আইকনে ক্লিক করে কেটে দিবেন। তো দেখতেই পাচ্ছেন অলরেডি ডাউনলোড হয়ে গেছে কিন্তু। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।